আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব তুশিন্তা সিরাপ সম্পর্কে। তুশিন্তা একটি চিনি ও অ্যালকোহল মুক্ত সিরাপ। তুশিন্তা সিরাপ কোন কোন কাশির ক্ষেত্রে খেতে হবে এবং কাদের ক্ষেত্রে খাওয়া যাবে না সে সম্পর্কে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। তুশিন্তা প্রতি 5 মিলি সিরাপে আছে ডেক্সা ট্রোমেথারফ্যান হাইড্রোব্রোমাইড ইউএসপি 20 মিলিগ্রাম এবং ফিনাইলেফ্রিন হাইড্রোক্লোরাইড ইউএসপি 10 মিলিগ্রাম এবং ট্রাইপ্রোলিডিন হাইড্রোক্লোরাইড ইউএসপি 2.50 মিলিগ্রাম। এর উপাদান মূলত এটি কোন ধরনের কাশির ক্ষেত্রে সেবনযোগ্য, অ্যালার্জিজনিত উপসর্গ, হাঁচি ও সর্দি, নাক বা গলার চুলকানি, চোখের চুলকানি এবং পানি পড়া, নাক বন্ধ ভাব এই ধরনের কাশি হলে এই ওষুধটি সেবন করতে হবে। এই ওষুধটি খেলে যে ধরনের সাবধানতা গ্রহণ করতে হবে, এই সিরাপ সেবনের তন্ত্রণা হতে পারে, গাড়ি ও যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকা উচিত। যদিও কোনো সুনির্দিষ্ট তথ্য বা তথাপি ওষুধ সেবনে অ্যালকোহল পানে অথবা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর কাজ করে এরকম অন্যান্য প্রসাদিক ওষুধ সেবনে বিরত থাকা উচিত। এই ওষুধটি খাওয়ার নিয়ম: 6 থেকে 12 বছর শিশুদের ক্ষেত্রে 2.5 মিলি অর্থাৎ হাফ চামচ দিনে 4 বার, প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের ঊর্ধ্বে 5 মিলি 1 চামচ দিনে 4 বার এবং 6 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই সিরাপটি খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই কম্বিনেশন ব্যবহার সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি এবং এই ওষুধটি মার্কেটে নিয়ে আসছে ডিবিএল ফার্মাসিউটিক্যাল এবং 100 মিলি এই সিরাপটি প্রাইস করছে 100 টাকা এমআরপি। এই সিরাপটি অ্যালকোহল ফ্রি এবং সুগার ফ্রি, অনেক অমায়িক একটি সিরাপ। দেখেন এই যে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।